নমস্কার, আমি নম্রতা মারি। আজকে আমার নিবেদন দোল বসন্ত, কবি উৎপল কুমার ধারা। বসন্তে যে পলাশ রাঙা টকটকে ফুল হাসে, পূর্ণিমে ভোর রামধনু রং ছড়ায় সবুজ ঘাসে, আমরা তখন ছোট্ট পিখু, উড়িয়ে ধূসর ধুলো লাল বেগুনি হলদে সবুজ নীগুলে রংগুলো, রং ভরে নি পিচকারিতে দুই হাতে রং মাখি, রূপ সোনালি রোদ মাখি গায় রঙের আকাশ সাঁকি, রং ছিটিয়ে রঙিন করি বাড়ির অলিগলি। সেটাই ছিল সেই সেদিনের ছোট্টবেলার হোলি। রং মাখাতাম খাঁচার পাখি বিড়াল ছানার গায়ে, কাকাই জেঠুন ঠাকুর দাদা ঠাকুর মার পায়ে, রং ছিটিয়ে ভরিয়ে দিতাম দোল মঞ্চের মাঠ। উঠত রঙিন হই সেদিন পদ্মা পাড়ের ঘাট, রঙের আবির মাখত সবাই খুশির কলরবে, দোলের দোলায় নাচত সবাই বসন্ত উৎসবে, চাঁদের হাতে জুটত যত সকল রঙের সাথী। সেটাই ছিল সেই সেদিনের দোলের মাতামাতি। এখন তো নেই সেই সেদিনের হোলি হুল্লোল, দোলের টানে আর শুনি না কীর্তনী আর খোল। আজ থেকে সব ছোট্ট যারা ছোট্ট ঘরের কোণে, দোলের আবির দেয় পাঠিয়ে হাতের মুঠো ফোনে। ধন্যবাদ।